সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, এখনকার প্রতিবেদনগুলো সম্পূর্ণই ২০২৩ কুরবানিকে ঘিরে। তো আমরা সেই কুরবানি উপলক্ষে গ্রামের বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই যে গ্রামের কৃষকরা আসলে কোন ধরনের গরু লালন পালন করতেছেন এবং কিভাবে লালন পালন করতেছেন, কি খাবার দাবার দিচ্ছেন, কতগুলো গরু প্রস্তুত করতেছেন, আমরা জানবো সেই গ্রামের কৃষকের কাছ থেকে। দেখতে পাচ্ছেন যে গ্রামের সেই আহ আবহাওয়া, যে ধান উঠোনে দিয়ে শুকানো হয়, তো গ্রামে গঞ্জে আসলে কিন্তু এগুলো দেখা যায়, শহরে এগুলো কখনো চোখে পড়ে না। আমরা দাঁড়িয়ে আছে আঙ্কেলের সাথে কথা বলবো যে সে কতগুলো গরু প্রস্তুত করছেন। আঙ্কেল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আল্লাহ পাক ভালো রাখছে। কি নাম আপনার? মোহাম্মদ সুলতান উদ্দিন। সুলতান উদ্দিন। সুলতান উদ্দিন। আচ্ছা, এই যে কৃষিকাজের পাশাপাশি ষাঁড় গরু মোটা তাজাকরণ করেন, তাই তো? হ্যাঁ। কতদিন হলো? 8 মাস। 8 মাস। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি আর কথা বলি। চলুন একটু ভেতরে যাই। তো প্রিয় দর্শক, চলুন আমরা ভেতরে গরুগুলো দেখানোর চেষ্টা করি যে গ্রামের কৃষক কৃষিকাজের পাশাপাশি গরু লালন পালন করে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালো রঙের গরুটি, আর দেখতে খুবই সুন্দর এবং সুন্দর পরিসরে শেডটি তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর শেডটি। কয়েকটি গরু প্রস্তুত করা হয়েছে। কয়টি গরু আঙ্কেল? 4টে। 4টি গরু, 4টি ষাঁড় গরু। এগুলো কি দেশি গরু নাকি দেশি ক্রস? এটা ক্রস। ক্রস গরু, দেশি ক্রস। দেখতে পাচ্ছেন শেডটাও কিন্তু সুন্দর করে করা হয়েছে, খুবই সুন্দর পরিসরে, ছোট্ট পরিসরে শেডটি তৈরি করা হয়েছে। আমরা কয়েকটি গরু দেখতে পাচ্ছি। তাহলে 4টি গরু আপনি 2023 কুরবানির জন্য প্রস্তুত করতেছেন? হ্যাঁ, ইনশাআল্লাহ। আচ্ছা, এর মধ্যে কি নিজের কুরবানির গরু আছে নাকি? না, কুরবানির গরু ওভাবে করে নেই, করেন নাই? সিদ্ধান্ত নেই। আচ্ছা, সিদ্ধান্ত নেননি এখনো, মানে তাহলে ওটা পরে সিদ্ধান্ত নেবেন। আচ্ছা, তো 4টি কেন, আরো বেশি কেন না? এই প্রথম স্টার্ট করছে আর কি। প্রথম স্টার্ট করছেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তার মানে এই প্রথম গরু পালা? প্রথম বছর গরু। আগে কিছু আগে করছি, অনেক আগে। অনেক আগে? 88 এর আগে করছি। 88 এর আগে? আগে করছি। আচ্ছা, তখন কি গরু পালতেন? তখন এইগুলোই বলছি। এগুলোই? আচ্ছা, এই ষাঁড় গরুই পালতেন? ষাঁড় গরুই বলছি। গ্রামের লোকরা তো বেশিরভাগ গাভী গরু পালতো। না, আমি এই গরুই পছন্দ করছি আগে থেকেই। এই গরুই পছন্দ করছেন? আচ্ছা আচ্ছা। তো কেমন মনে হচ্ছে এই গরুগুলো কতদিন হলো পালতেছেন আপনি? আমি কার্তিক মাস থেকে শুরু করছি, এখন জ্যৈষ্ঠ মাস। 8 মাস। 8 মাস হয়েছে। কার্তিক থেকে জ্যৈষ্ঠ 8 মাস হয়েছে। তা 8 মাস আগে এই গরু কয়টা কই থেকে সংগ্রহ করলেন? এই আমাদের বাজার থেকে, বাজার পাশের থেকে? গ্রামে থেকে। গ্রাম থেকে। আচ্ছা, তখন তো ছোট ছোট ছিল, অনেক ছোট ছিল, মেরা ছিল। মেরা ছিল। আচ্ছা, আমরা যদি জানি যে এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত হয়েছে? এটা দাঁতই নেই এখনো। এখনো দাঁতে নাই? দাঁতই নাই। তাহলে কি কুরবানির উপযোগ্য হবে না, এটা? হইছে ওই যে মানে চারাঙ্গুল সিং হয়ে গেছে। সিং হলেই হয়ে যায় না? সিং হইছে, বড় হইছে। আচ্ছা আচ্ছা। এটা তো আকারে 2 বছর চলে এই। আচ্ছা, তাহলে তো এটা মাশাআল্লাহ আরো প্রায় 35-40 দিনের মতো আছে কুরবানি। তো এই 1 মাসে সোয়া মাসে তো মাশাআল্লাহ আরো আগাবে ইনশাআল্লাহ। হৃষ্টপুষ্ট হবে না? আর একটু আগাবে ইনশাআল্লাহ। তো এইটা কেমন ওয়েট হতে পারে এখন, ওজনটা এখন অনুমানিক? মানে এখনো ওই আইডিয়াটা হয় নাই নাকি? না, হইছে, হয় নাই এমন না। আচ্ছা, 140 কেজি কাছাকাছি। 140 কেজি কাছাকাছি। তাহলে কেমন দাম আশা করতেছেন আপনি? না, 140 কেজি না, 160 কেজি। 160 কেজি? 160 কেজি। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম আশা 4 করতেছেন? মণ ওজন তো পানির মতোই। দাম কেমন আশা করতেছেন? এখন আল্লাহ জানে, এখন ঈদের সিজনে কতটুকু করে তো আগে পরে করিনি। আচ্ছা, যাই হোক, আল্লাহর উপর ছেড়ে দিচ্ছেন? মানে চিন্তা করছি যে 1.5 হলে ছাড়াবো আর কি। 1.5 হলে ছাড়া যাবে। আচ্ছা আচ্ছা। তারপরে এই যে পাশে দেখতে পাচ্ছি কালো, এই পাশেটা তো মাশাআল্লাহ দাঁত হয়েছে এটা? হ্যাঁ, এরা দাঁত হয়েছে। কয় দাঁত হয়েছে? এরা মনে হয় 4টা হয়েছে। 4টা হয়েছে। 4টা হয়েছে। মানে ওজন কেমন হতে পারে এটা? এটা 5.5 মণ হইব। 5.5 মণ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। গরুটা দেখতেও খুব সুন্দর। এটা তো ক্রস গরু? হ্যাঁ, দেশি ক্রস। আচ্ছা, 5.5 মণ। ঈদ আস্তে আস্তে তো মাশাআল্লাহ আরেকটু বাড়বে। 5-7 কেজি বাড়তে পারে নাকি? হ্যাঁ, 10 কেজি তো বাড়বে ইনশাআল্লাহ। 10 কেজি বাড়বে ইনশাআল্লাহ। তো এইটা কেমন দাম আশা করতেছেন? এটা 2.5 লাখ হলে ছাড়াবো আর কি। 2.5 লাখ মানে আশা আপনার? আশা। এখন তো হ্যাঁ, কথা বলার সুযোগ আছে। বেশি হইতে পারে। বেশি হইতে পারে। ওটা আল্লাহর ইচ্ছা। আল্লাহর ইচ্ছা। আচ্ছা, তারপরে আমরা মাঝখানের গরুটা দেখতেছি, এই কালারটা মোটামুটি সবার পছন্দনীয় এই কালার গুলো।
মানুষ খুব পছন্দ করে এই গরুটা। এটা কি শাহিওয়াল নাকি? এটার নামটা তো কি, আমি নিজেই তো করবেন না। দর্শক আমরা দেখতে পাচ্ছি শাহিওয়াল জাত হবে এটা। আহ গ্রামের ক্রস, মানে ক্রস জাতের গরু হতে পারে, একটু ব্রাহ্মা ক্রস মনে হচ্ছে হালকা। তো এইটা, এটাও কি হাট থেকে সংগ্রহ করা? হাট থেকে সংগ্রহ করা আমার। হাট থেকে সংগ্রহ করা। খুবই সুন্দর এই গরুটা। তো এইটা মানে কেমন ওয়েট হতে পারে? এটা এখন বর্তমান মনে হয় যে 180 কেজি ওজন হবে। 180 কেজি হতে পারে। আচ্ছা, তো এইটার দাম কেমন আশা করতেছেন? এটা একটু তিন বেশি লক্ষ হবে? 3 লক্ষ টাকা হলে মানে চিন্তা ভাবনা করছি আর কি। 3 লক্ষ টাকা আশা করেছেন, হ্যাঁ, আর বাকিটা আল্লাহর বাকিটা ইচ্ছা। আল্লাহর ইচ্ছে। আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একদম ক্রস ব্রাহ্মা। আমার কাছে যেটা মনে হচ্ছে যে গ্রামের মানুষ কিন্তু ওইভাবে চেনে না জাতগুলো, তারপরেও তারা গরু লালন পালন করে কৃষি কাজের পাশাপাশি। তারপরে এটাও দেখতে পাচ্ছি, এইটা দাঁত হয়েছে? এটা দাঁত হয়েছে। কয় দাঁত হয়েছে? এটা 4টে বুথ হয়েছে। 4টা হয়েছে। 4টে হয়েছে। তো এইটা কেমন ওয়েট হতে পারে? এটা 160 বা 70। 160 বা 70। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন? এটা চিন্তা ভাবনা করতেছি আল্লাহ দিনে, আল্লাহ যদি দেয়, আড়াই আড়াই লক্ষ টাকা হলে মানে বিক্রি করবো না। 2.5 লক্ষ টাকা হলে বিক্রি করবেন। আমরা একটু, কাকা একটু এদিকে ঘুরবেন। তো দর্শক দেখলাম, আমরা গরু কাটা সম্পর্কে জানলাম। সেটা হলো এখন একটু, আচ্ছা এই গরুগুলোকে কি খাওয়াচ্ছেন প্রতিদিন? খাওয়াই দিছি গমের ভুসি, ছোলার ভুসি, গমের ভুসি, ছোলার ভুসি, হ্যাঁ। খুদের তারপরে? খুদের যা, তারপরে মানে গমের যা, আচ্ছা ভুট্টের যা, আচ্ছা। আর তারপরে আপনার কাঁচা ঘাসও কিছু দিতেছি। কাঁচা ঘাস, মানে কাঁচা ঘাসটা কি পরিমাণ বেশি দেন নাকি? না, খুব বেশি দিনে এক বেলা দিই, সেটা সেটা। একবেলা একবেলা। আর এমনি গোসল টোসল গোসল গোসল তো একবারই করাই, 2 বার করা উচিত এখন যে পরিস্থিতি, গরম বেশি এখন গরমটা একটু। বেশি। আচ্ছা, আর চিকিৎসা টিকিৎসা দিচ্ছেন ঠিক মতো? হ্যাঁ, ইনশাল্লাহ। সবগুলো গরু সুস্থ আছে তো না, মাশাআল্লাহ? আল্লাহ দিলে ভালো আছে। আচ্ছা, আমরা যে শেডটা দেখতেছি খুব সুন্দর করে শেডটা তৈরি করছেন। শেডটা কত টাকা পড়ছে কাকা? এগুলো তো গ্রামের কি মানে পড়ে থাকা কাঠ দিয়ে নাকি না, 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 ক্রয় করাই। ক্রয় করা? হুম, আমার কেমন টাকা খরচ হয়েছে এটা আমার শেডটায়? 3 লক্ষ টাকা গেছে। 3 লক্ষ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়টা গরু ধরবে এখানে? গরু আট দিলো 8টা। 8টা গরু ধরবে। আচ্ছা, এই যে এই 4টা গরু নিয়ে আপনি কেমন আশাবাদী যে আপনি আপনার কাঙ্ক্ষিত মূল্য পাবেন কিনা? কি মনে হচ্ছে আপনার কাছে? আশাবাদী পাবো আশাবাদী। ইনশাল্লাহ। কেমন মনে হচ্ছে? না গতবার হাট দেখেছেন, না, এবারও? আমি আমি এই গত অনেকদিন ধরে পারি না। আমি হইলো 87 এ বাদ দিছি গরু কিনা। আচ্ছা, এই বছর আবার প্রথম স্টার্ট করছি। এই বছর মাঝখানে কি করছেন? মাঝখানে অনেক অনেক বছর গ্যাপ করছি। মাঝখানে এত বছর আমি গ্যাপ? আমি 87 এ মেম্বারি করছি। আচ্ছা আর মানে গরু বাছুর বা সংসারে বাদ দিয়েছিলাম। আচ্ছা আচ্ছা। এখন আবার ওই যে একটু কেমনে যেন জাগলো যে না, গরুর ভিতর দেখি একটু কি আছে। মানে ওই আগের সে ভালোবাসাটা আর ভোলা যায়নি আর কি। হ্যাঁ, না, মানে গ্রামের কৃষক মানেই তো যে গরু থাকতেই হবে নাকি? আমি 87 এ মেম্বারি করছি। তারপরে থেকে সংসার বাদ দিছিলাম। আচ্ছা, কিন্তু গরু পেলে আসলে কি উন্নত করা সম্ভব? আশাবাদী, আশাবাদী। আশাবাদী। আচ্ছা, না, সেটা হলো আল্লাহ ইচ্ছে। আল্লাহর ইচ্ছা। আচ্ছা, আপনার এই সুন্দর সুন্দর গরু কয়টা দেখতে যদি কোনো শুভাকাঙ্ক্ষী বা কোনো ক্রেতা যদি আপনার বাড়ি বা খামার ভিজিট করতে আসতে চায়, হ্যাঁ, বা আসবে গরুগুলো দেখতে ইনশাআল্লাহ। কিভাবে আসবে? একেবারে মানে রাস্তা তো একেবারে পরিষ্কার। সেটা হলো যদি হেমাদপুর থেকে আসে, শাহরাইল বাজার এসছেন, শাহরাইল বাজার। শাহরাইল বাজার আসে নামলে বললেই যে সুলতান মেম্বারের বাসা কোথায়? সুলতান মেম্বার। সুলতান মেম্বার। আচ্ছা, বললেই চিনাইয়া দেবে। চিনে যাবে ইনশাআল্লাহ। বাজার আচ্ছা, থেকে দেখায়ও দিবে মানুষে ২-৪ জন। ফোন অবশ্যই নাম্বার চিনি। কি যে মুখস্থ আছে? আমার নাম্বার? হ্যাঁ, অবশ্যই আছে। একটু বলবেন। 017 2010 2882 আরেকবার বলবেন। 2 017 2010 2882। আচ্ছা, এই যে এবার তো 4টা, তাই না? 4টে। যদি মোটামুটি লাভবান হতে পারেন, পরে কি আরো বেশি করে গরু পালবেন? আশা স্বপ্ন আ কি? আ আশা রাখছি, আশা রাখছেন? আশা মানে রাখছি। ভবিষ্যতের স্বপ্ন কি হ্যাঁ, দেখতেছেন খামার নিয়ে? না যদি আল্লাহ ক্রমশ আগায়, তাইলে গরুর ঘর তো করার মতো আমার জায়গা আছে, এবিলিটি জায়গা আছে। আচ্ছা, আমি প্রয়োজনীয় গরু আরো ২ টা করলাম, অসুবিধা নেই। আরো 2টা আরো করবেন। ২ টা করার মতো জায়গা আছে আমার। আচ্ছা, তো গরু পালন নিয়ে মানুষকে কি পরামর্শ দেবেন? গরু পালনে তো অবশ্যই বলা উচিত যে না, আমি লাভবান। তোমরা যদি পালো তোমাদের ঐরকম চিন্তাধারা আসবে। আচ্ছা, আপনার ছেলে তো মনে হয় প্রবাসে ছিল নাকি? একজন ছিল। ছিল। তো বাড়িতে এই ছিল। যে আপনার ছেলে যে প্রবাস ছিল, আপনার একটা ভালো অভিজ্ঞতা আছে। প্রবাসে না গিয়ে যদি গরু পালে তাহলে কি ভালো করতে পারবে কিনা? প্রবাসে এখন প্রবাসে তো অনেকটাই মানে হয়।
মানে লাভবান একটু কম হয়, কেউ কেউ একটু বেশি হয়। আমার ছেলে তো মানে অনেকটা বেতন পাইছে, 3300 রিয়াল বেতন পাইছে। আচ্ছা, ও আচ্ছা, তারাই খেয়ে চলে আইছে। আচ্ছা। এখন তো বলে যাবে না শুনলাম। হ্যাঁ, আর বলে না যাবে না। যাবে, ইউরোপ কান্ট্রিতে যাবে, আচ্ছা, ইউরোপে যাবে। ইউরোপে যাবে। ও আর বড় ছেলে ইউরোপে আল্লাহ দিনে ও যাবে। আচ্ছা, বড় আচ্ছা, ছেলে মাস্টার ডিগ্রি, ছোট ছেলে ইন্টার পাস করেছে, ডিগ্রি মানে শেষ করে নাই। আচ্ছা। তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা ভালো থাকেন। জি। দোয়া দোয়া করি আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখুক।